আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু পাপিয়াস কিচেন। শীতের আয়োজনে আজকে তৈরি করছি চিতই পিঠা। নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত এই পিঠা বিভিন্ন ধরনের ভর্তার সঙ্গে খেতে দারুণ মজা লাগে। প্রথমে চিতই পিঠা তৈরির জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ পোলার চাল এবং 1.5 কাপ ভাতের চাল অর্থাৎ সিদ্ধ চাল। এবার এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। চালগুলো 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করছি কুসুম গরম পানি। এবার এটা ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি 3 ঘন্টার জন্য। গরম পানি দিয়ে চালগুলো ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, এতে সময় একটু বেশি লাগবে। চালগুলো থেকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে জারে আমি দিয়ে দিচ্ছি। এবার এর সঙ্গে অ্যাড করছি 1/2 কাপ ভাত, 1 চা চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না, পরিমাণ মতো লবণ। এবার কুসুম গরম পানি অ্যাড করে এবার এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখানে পানি আমি 1 কাপ পরিমাণ দিয়েছি। ব্লেন্ড করার পর আরও কিছুটা অ্যাড করব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবং এখানে অ্যাড করছি আবারও 1 কাপ পানি। এখানে আমি গরম পানিটাই ব্যবহার করছি, এখানে কোনো ঠান্ডা পানি ইউজ করা যাবে না, তাহলে পিঠাটা ভালো হবে না। পিঠা তৈরির জন্য ব্যাটার একদম রেডি। এটা ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমরা পিঠা তৈরি করতে চলে যাব। এবার পিঠার ছাঁচ চুলায় বসিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ একদম হাই হিটে রাখতে হবে যাতে এরকম ধোঁয়া ওঠে। এবার একটু হাতে পানি নিয়ে ছিটিয়ে দিচ্ছি এবং একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি যাতে তেল না থাকে। ধোঁয়া ওঠা গরম ছাঁচে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ একদম সর্বোচ্চ হাইয়ে রাখতে হবে, কারণ পিঠাগুলো হাই হিটেই বানিয়ে নিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। যেহেতু পিঠাগুলো ছোট তাই সময় একটু কম লাগবে। 2 মিনিটের একটু আগে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কত সুন্দর ফুলকো এবং ছিদ্রযুক্ত হয়েছে। এভাবেই সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পিঠাগুলো দেখতে যাতে সুন্দর লাগে এজন্য পুদিনা পাতা এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরে কতটা জালি জালি ভাব ক্রিয়েট হয়েছে। বাসায় তৈরি করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।